আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বাংলা টিপস চ্যানেলটির সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আনলিমিটেড কয়েন ইনকাম করবেন স্ন্যাক অ্যাপটি থেকে। তো ভিউয়ার্স, আমাকে কিন্তু অনেকে কমেন্ট করতেছে, ভাই আমরা আনলিমিটেড কয়েন ইনকাম করতে পারছি না অ্যান্ড আমরা ভিডিও দেখতেছি কিন্তু আমাদের কয়েন যোগ হচ্ছে না। তো ভিউয়ার্স, এটার কারণ হলো একটি লিমিট আছে স্ন্যাক অ্যাপে, সেই লিমিটটা ক্রস করে গেলে কিন্তু আর কয়েন যোগ হবে না, এটা স্ন্যাক অ্যাপ নিজেই বলেছেন। তো ভিউয়ার্স, বিস্তারিত সব কিছু দেখিয়ে দেবো, তা চলুন যেন একটা ভিডিওটি শুরু করি। তো এবার ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা ওই যেখানে 6টি ঘুরলি দিলে আপনাদের 31 কয়েন করে দিচ্ছে, তো সেইখানে আপনারা এটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের দেখানো হবে আপনাদের কয়েন কত এবং আপনাদের ব্যালেন্সে কত টাকা আছে। তো বাস এরপরে নিচে দেখানো হবে ইনভাইট। তো জাস্ট আপনারা সেই ইনভাইটে ক্লিক করে দেবেন। ইনভাইটে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন এবং এখানে বলবেন যে ভাই এখানে একটা অ্যাকাউন্ট খোল, তাহলে আনলিমিটেড কয়েন ইনকাম করতে পারবি অ্যান্ড তুইও টাকা কামাই করতে পারবি, আমিও টাকা কামাই করতে পারবো। তো বাস যদি আপনার ফ্রেন্ড সেখানে একটা অ্যাকাউন্ট খোলেন, তাহলে আপনার ফ্রেন্ড পেয়ে যাবে 10 টাকা আর আপনি পেয়ে যাবেন 15 টাকা। তো বুঝতে পারছেন, অর্থাৎ আপনি পেয়ে যাবেন 75,000 কয়েন, আপনার ফ্রেন্ড পেয়ে যাবে 52,000 কয়েন। তো বুঝতে পারছেন, এটাই হলো মূলত কারণ আনলিমিটেড কয়েন ইনকাম করার। এটাই একমাত্র প্রসেস যেটা ফলো করলে আপনি আনলিমিটেড কয়েন ইনকাম করতে পারবেন। এটাই সব থেকে বেস্ট একটি অপশন রয়েছে এই স্ন্যাক অ্যাপে। তো বাস আপনারা যদি চান যে আমার রেফারেল কোড নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলতে, তাহলে অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করবেন, সেখানে আমার রেফারেল কোড নাম্বারটি থাকবে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন অ্যান্ড রেফারেল কোড নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। যদি রেফারেল কোড নাম্বারটি যদি না দেন, তাহলে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন না, এটা কোনো ফিলে সম্ভব না। আমি দেখেছি, চেষ্টাও করেছি, এটা কোনো দিনও হয় না। রেফারেল কোড নাম্বারটি না দিলে কিন্তু টাকা ইনকাম হয় না, হয় ইনভাইট করে কিন্তু টাকা ইনকাম হবে। আপনারা ওই ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন না, ইনভাইট যে রেফারেল কোড নাম্বারটি রয়েছে সেটা যদি আপনারা না বসান। তো ভিউয়ার্স, ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অল সিলেক্ট করে দেবেন, যাতে আমাদের কোনো ভিডিও আপনাদের মিস না হয়। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটা করতে অনেক অসুবিধা হচ্ছে, আমার বুকে বিশাল খারাপ লাগছে ভিউয়ার্স। তো দেখা হবে আগামীকালকে ভিডিওতে। টাটা, বাই বাই।